একটা ল্যাপটপের নো পাওয়ার হওয়ার কারণ কি কি? প্রথমে কি চেক করতে হবে? হ্যাঁ, প্রথমত অ্যাডাপ্টার চেক করতে হবে ঠিক আছে কিনা। অ্যাডাপ্টার ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আমি প্রথমে চেক করবো কি? প্রথমে চেক করবো সিএলআরে ভোল্টেজ আছে কিনা ঠিক আছে। সিএলআরে যদি ভোল্টেজ না থাকে তাইলে আমি ব্যাক করবো কিসে? তাইলে আমি ব্যাক করবো হচ্ছে ভোল্টেজ সেকশনে। ফার্স্ট মসফেট সেকেন্ড মসফেট বললে এখন হবে না ঠিক আছে। আমি ব্যাক করবো হচ্ছে ভোল্টেজ সেকশনে। ভোল্টেজ সেকশনে কি কি? সেখানে ফিউজ আছে, মসফেট আছে, ফার্স্ট মসফেট আছে, সেকেন্ড মসফেট আছে ঠিক আছে। যদি এই সেকশন ঠিক থাকে তাহলে আমরা যাব হচ্ছে নেক্সট সেকশন, সেটা হচ্ছে কি 5 ভোল্ট 3 ভোল্ট সেকশন। 5 ভোল্ট 3 ভোল্টে যদি 5 ভোল্ট 3 ভোল্ট রেডি থাকে হয় তাহলে আমরা যাব নেক্সট অপশনে। আর যদি নেক্সট অপশন যদি না রেডি হয় তাহলে আমরা 5 ভোল্ট 3 ভোল্ট কেন আসতেছে না সেটা আগে করব, চেক করব। সেটা কি? ভিরেজ 3 ভিরেজ 5 এলডিও ভোল্টেজ। এলডিও ভোল্টেজ কি করে? এলডিও ভোল্টেজটা যায় হচ্ছে আয়োতে যায়, পাওয়ার বাটনে যায়, তারপরে হচ্ছে এই আর হইল গিয়া এসিওকে হইল গিয়া চার্জিং আইসি থেকে বের হয়, দেন যদি এসআইও এই এলডিও ভোল্টেজ ঠিক থাকে তাইলে আমরা যাব রিজিউম অ্যান্ড রিসেট 3.3 ভোল্ট আছে কিনা ঠিক আছে। রিজিউম অ্যান্ড রিসেট 3 ভোল্ট আছে কিনা। যদি না থাকে তাইলে আমার চেক করতে হবে। যদি থাকে এবং পাওয়ার না আসে বা ডিসপ্লে না আসে, পাওয়ার যদি না আসে সেক্ষেত্রে হচ্ছে আমার বায়োস করতে হবে ঠিক আছে, বায়োস ফ্ল্যাশ। দেন যদি 3.3 বায়োস ফ্ল্যাশ করে বা ইয়াতে রিজিউম রিসেট যদি 3.3 না থাকে সেক্ষেত্রে আমার যেতে হবে এই রিজিউম অ্যান্ড রিসেট যদি 3 ভোল্ট না থাকে আরটিসি সেকশনে ঠিক আছে। আরটিসি সেকশন ঠিক আছে কিনা, আরটিসি ভোল্টেজ ঠিক আছে কিনা। যদি আরটিসি ঠিক থাকে, এগুলো সব ঠিক থাকে, দেন তারপরেও আমাদের পাওয়ার অন হইতেছে না, দেন যাইতে হবে আমাদের পিসিএইচ এর পাওয়ার ঠিক আছে কিনা, পিসিএইচ এর 3 ভোল্ট ঠিক আছে কিনা। এবং পিসিএইচ এর 3 ভোল্ট ঠিক থাকলে দেখতে হবে যে এর এই কি বলে এনাবেল আসতেছে কিনা ঠিক আছে। এর মসফেট আনুষঙ্গিক সিগন্যাল ঠিক আছে, এসএলপি S5 S4 S3 এগুলা ঠিক আছে কিনা। যদি এগুলা ঠিক থাকে দেন আমরা যাব নেক্সট স্টেপে ঠিক আছে। নেক্সট স্টেপে হচ্ছে আমাদের আছে হচ্ছে কি যদি আগেরগুলা পিসিএস টিসিএস এগুলা ঠিক থাকে, সিগন্যাল টিগনাল সব ঠিক থাকে, তাহলে আমাদের যেতে হবে কোরের আগে হচ্ছে এর সিস্টেম পাওয়ার গুড, আইএমভিপি পাওয়ার গুড ঠিক আছে। এই পাওয়ার গুডগুলো চেক করতে হবে যে পাওয়ার গুড ঠিক আছে কিনা, কোরের আইসি ঠিক আছে কিনা, কোরের মসফেট ঠিক আছে কিনা ঠিক আছে। যদি এগুলা ঠিক থাকে দেন আমার ফিনিশ, আমার লাইন ফিনিশ, চেকিং ফিনিশ ঠিক আছে। এই তো হলো গিয়া A to Z পাওয়ার অন এবং ডিসপ্লে আসা পর্যন্ত এর প্রসেস।